সেট নাম হয় দিল্লিতে বসতি, পতিব্রতা পত্নী তার নাম পদ্মাবতী, তার পুত্র জগৎ সেট অতি বিদ্যাবন্ত, বাচ্চা ডাকিলা তারে নিজে যে একান্ত। হাজির জাহাবানা, এসো। এসো জগৎ, এসো। নমস্কার, বসো। জগৎ, শুনেছি তুমি মহাবিদ্যান মহারাজ, চারিদিকে মাতৃদেবীর আরাধনা চলছে। মাতৃদেবীর করুণা সম্বন্ধে তোমার ধারণা কি? মহারাজ, দেব অসুরের যুদ্ধ চিরকাল, দেবতার জয় সব, তবু সৎ অসৎ কাউকে মা অমৃতে বঞ্চিত করবে, তাই তো তার জননী মূর্তি সকলেই তার সন্তান। বাহ, কি অপূর্ব কথা শোনালে তুমি, তোমার কথায় আমি মুগ্ধ। তুমি যা চাও তাই পাবে, বলো কি চাও? মহারাজ, ঘরে আমার মা আছে, তার কথা শুনে বল। যাও, মায়ের কাছে শুনে এসো। আসছি মহারাজ। মা কি বলেছে বলো, কি চাও? প্রজাগুলি সন্ধ্যায় কারো ঘরে যেন আলো না যায়। তবে তাই হোক। শুনো দিল্লিবাসী, শুনো দিয়ামন, রাজার ঘোষণা করিব এখন। প্রজাবাড়ি রাতে কেউ জ্বালিবে না আলো, এই আদেশ ভাঙিলে হইবে না ভালো। পদ্মাবতী, পদ্মাবতী মা, আমি দিল্লির পথে ঘরে ঘরে গেলাম, কিন্তু কোথাও কোনো আলো নেই। আমি তোমার ঘরে বিশ্রাম করব, সে তো আমার সৌভাগ্য মা। তবে আমার একটা সত্য পালন করতে হবে মা। যতক্ষণ আমি ঘরে না আসব ততক্ষণ তুমি আমার ঘরে থাকবে। তথাস্তু। শুনিয়া সন্তুষ্ট হৃদয়ে গঙ্গায় চলিল, গঙ্গায় গিয়া পদ্মা জীবন ত্যাজিল, সত্যপাশে লক্ষ্মীদেবী বদ্ধ যে হইল, জগৎ ছেটে ছাড়িক ভুয়ে যাইতে নারিল, জগৎ ছেটের তুল্য হয় কেবা ধনবান, গৃহে যায় লক্ষ্মীদেবী সদা বিদ্যমান, কোজাগরী লক্ষ্মী পূজা যে যান করে, অন্তকালে যায় সে বৈকুণ্ঠ নগরে।